হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। দেখতে দেখতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমি যে রাস্তাটিতে যাচ্ছি এই জায়গাটির নাম হচ্ছে কোর্ট স্টেশন বাজার। কোর্ট স্টেশন বাজার থেকে বঙ্গবন্ধু হাইটেক পার্ক ও আইবাদে যাওয়ার রাস্তা হচ্ছে এটাই। তাহলে বুঝতেই পারছেন আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমি যাচ্ছি আইবাদে। আমি রেগুলার আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের এই লাইক কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করে। আর আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক পার্ক। এটি আইবাদের পাশে পদ্মা নদীর তীরে তৈরি করা হয়েছে। আর হাইটেক পার্কের রাস্তার ঠিক অপোজিট পাশে একটি নতুন লেক তৈরি করা হচ্ছে। আশা করছি এটির কাজ সম্পূর্ণ হলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই হচ্ছে সেই বঙ্গবন্ধু হাইটেক পার্ক। আর রাজশাহীতে এরকম একটি সুন্দর হাইটেক পার্ক তৈরির জন্য অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে বলে আশা করা যায়। শুধু রাজশাহীতে নয়, দেশের বিভিন্ন বিভাগে এরকম হাইটেক পার্ক তৈরি করা হয়েছে, ফলে অনেক বেকার শিক্ষিত যুবকের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম আইবাদে। এটা হচ্ছে আইবাদের মূল গেট। তো আমি যতদূর জানি এই জায়গাটি দেখতে ইংরেজি বর্ণমালা আয়ের মতো হওয়ার কারণেই এই জায়গাটির নাম রাখা হয়েছে আইবাদ। আমি যখন আইবাদে গিয়েছিলাম তখন সূর্য প্রায় অস্ত যাবে যাবে এরকম ভাব। এই সময়টাতে নদী দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। আর এখন নদীর পানি বৃদ্ধি পাওয়াতে নদীর যে মূল সৌন্দর্য তা ফুটে উঠেছে। সারাদিন এখানে মানুষের সমাগম থাকলেও বিকেলবেলায় অনেক বেশি মানুষের সমাগম দেখা যায়। অনেক দূর দূরান্ত থেকে নদীর যে সৌন্দর্য তা দেখতে মানুষ ছুটে আসে। বছরের এই সময়টাতে মূলত নদী তার মূল যে সৌন্দর্য তা ফিরে পায়, কারণ এই সময় নদীর প্রাণী অনেক বৃদ্ধি পায়। আর এই সময় জেলেরা এই নদীতে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। আমি যেমনটা বলেছিলাম যে আই বর্ণের আকৃতির মতো হওয়ার কারণে জায়গাটির নাম আইবাদ রাখা হয়েছে। এই হচ্ছে সেই আই আকৃতির রাস্তাটি। যদিও আজকে এখানে লোক সমাগম কম, কিন্তু বিশেষ করে ছুটির দিনে বিকেলবেলায় এখানে অনেক মানুষের ভিড় দেখা যায়। ছুটির দিনে অনেক কর্মব্যস্ত মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে এই জায়গাতে ঘুরতে আসে। আর এই হচ্ছে সেই রাস্তার শেষ প্রান্ত। যেহেতু এখন নদীর পানি বেশি, তাই এখানে অনেক স্রোত। আপনারা এখান থেকে ইচ্ছা করলে নৌকা ভ্রমণও করতে পারবেন। তাই যারা রাজশাহীতে ঘুরতে আসছেন বা আসবেন তাদেরকে আমি অবশ্যই এই জায়গাটি ঘুরে যাওয়ার জন্য বলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবশেষে একটি কথাই বলতে চাই, যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।